আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি হায়ারের দুইটি ডিপ ফ্রিজের রিভিউ করে দেখাবো, এর সম্পূর্ণ ডিজাইন আপনাদেরকে দেখাবো এবং এর দাম বলবো, কত টাকা ডিসকাউন্ট তাও বলবো। তাই নাটানে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন দুটি হায়ারের ডিপ ফ্রিজ। ভিউয়ার্স, শুরুতে যদি আমি এই শোরুমটির অ্যাড্রেসটি বলি, মিরপুর 14 নম্বর থেকে কচু ক্ষেতের দিকে আপনারা 5 থেকে 7 মিনিট হাঁটলেই ডান পাশে দেখতে পাবেন হায়ারের একটি অথরাইজড শোরুম। এখানে শুধু হায়ারের প্রোডাক্টটি বিক্রি করা হয়। তো যাই হোক, আমি আজকে শুধু এই ফ্রিজের দাম বলবো, তাই আর দোকানের ফোন নাম্বারটি দিলাম না, অ্যাড্রেসটি দিয়ে দিলাম। অ্যাড্রেসটি ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এই প্রথম যে ফ্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির মডেল হচ্ছে HCF 230, ক্যাপাসিটি 230 লিটার, অ্যাকচুয়াল 203 লিটার। তো এর দাম হচ্ছে 38,400 টাকা। 1920 টাকা ডিসকাউন্ট দিয়ে এর দাম হচ্ছে 36,480 টাকা। আর যদি কেউ ইএমআইতে নেন, কিস্তিতে, ক্রেডিট কার্ড দিয়ে নিতে হবে, 6 মাসের 0% ইন্টারেস্টে কিস্তিতে নিতে পারবেন, 6,000 টাকা করে মাসিক কিস্তি। এটি হচ্ছে প্রথম যে ফ্রিজটি দেখাচ্ছি, এটির আমি আপনাদেরকে ঘুরে ঘুরে ডিজাইনটি দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। আর এটি হচ্ছে মূলত অরিজিনাল চায়না ব্র্যান্ড। এটি গ্লোবাল একটি ব্র্যান্ড, গ্লোবাল চায়না ব্র্যান্ড। মোট 60টি দেশে এই ব্র্যান্ডটি চালু রয়েছে। খুবই ভালো একটি প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট হলেও অত্যন্ত ভালো এই ফ্রিজগুলো, হায়ারের যে ফ্রিজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার যে ফ্রিজটি আমি দেখাবো, আমি আপনাদেরকে এর যত ডিটেলস বলে দিচ্ছি, আগেই আপনারা দেখতে থাকুন। এই ফ্রিজটির মডেল হচ্ছে HCF 175। এর ক্যাপাসিটি, ধারণ ক্ষমতা 175 লিটার, আর অ্যাকচুয়াল যে ধারণ ক্ষমতা হচ্ছে 146 আপনারা ইউজ করতে পারবেন, 146 লিটার। এর প্রাইস হচ্ছে 32,400 টাকা, ডিসকাউন্ট পাচ্ছেন 1,620 টাকা। ডিসকাউন্ট দিয়ে এর প্রাইস আসে 30,780 টাকা। আর এটির যদি 6 মাসের কিস্তিতে আপনারা নিতে চান, সেক্ষেত্রে কিস্তি পড়বে 5,130 টাকা করে। যে কোনো ব্যাংকের, যেই ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, ওনাদের কিছু ব্যাংকের চয়েস আছে, 17টি ব্যাংক, তার মধ্যে হলেই হবে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকটা আপনারা পছন্দের মধ্যে পাবেন, এটি আছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এটি আমি বলতে পারতেছি। আর আরো 16টি ব্যাংক আছে, আপনারা জেনে নেবেন যে কোনো হায়ারের অথরাইজড শোরুম থেকে। ভিউয়ার্স, এই ফ্রিজটি একটি ডিপ ফ্রিজ, এটি চাইলে নর্মাল করে রাখতে পারবেন আপনারা। নর্মালে যদি কখনো দেখা গেছে আপনারা শাকসবজি রাখেন, মাছ মাংস নাই, সেক্ষেত্রে যদি শুধু শাকসবজি রাখতে চান, এটি নর্মালে রূপান্তরিত করা যায়। তো নর্মাল করার জন্য এর চাবি বা যে সুইচ নিচে, ফ্রিজের নিচে দেয়া আছে, বা এটি যখন আপনারা কিনবেন দেখিয়ে দেয়া হবে। আর এটি হচ্ছে 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং 2 বছরে যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, অকেজো হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে পার্টসের। এই তথ্যটি হচ্ছে আমি যে শোরুম থেকে এই ভিডিওটি করেছি, সেই শোরুমের যিনি ম্যানেজার, সেই ম্যানেজারের তথ্য অনুসারে আমি এই তথ্যটি আপনাদেরকে দিলাম। 2 বছর ফ্রি সার্ভিস, এবং যে কোনো পার্টস যদি চলে যায়, সেক্ষেত্রে আপনারা পার্টস ফ্রি পাবেন। তো এই হচ্ছে আমার ইনফরমেশন গুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।